ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আজ আমরা এক নতুন বিষয় নিয়ে আসছি, এই সর্দি কাশির মরশুমে যা খুব কাজে লাগবে। সর্দি কাশি প্রশমনের এক ঘরোয়া টোটকা, যা লাল বাসক এবং বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি। এরপরে আসি প্রধান উপকরণ, যেটি হচ্ছে লাল বাসক পাতা, যেটি এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। তারপর আদা ছাড়াও যেগুলি লাগবে সেটি হলো তুলসী মঞ্জরি বা তুলসী ফুল, তুলসী পাতা, দারুচিনি, সাথে গোলমরিচ এবং লবঙ্গ, 2 থেকে 3 পিস লবঙ্গ, এগুলি এর প্রধান উপকরণ। তাই আরেকবার দেখে নিই যে উপাদানগুলো লাগছে, আরেকবার চোখ বুলিয়ে নেওয়া। তুলসী মঞ্জরি, তুলসী পাতা, গোলমরিচ, দারুচিনি, লবঙ্গ, এগুলো এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং তার আগেই বলেছিলাম সেটা হচ্ছে বাসক পাতা এবং আদা, এগুলি এক্ষেত্রে সবচেয়ে কার্যকরী। কারণ এই তুলসী থেকে আরম্ভ করে তুলসী পাতা প্রত্যেকটাই একটি ভেষজ বা ঔষধি গুণাগুণ রয়েছে, যা এক্ষেত্রে খুব কাজে লাগে। এরপর নিতে হবে পরিমাণ মতো জল, কাপে করে যত কাপ হবে সেই অনুযায়ী কাপ মতো জল নিতে হবে। পাত্রে গরম জলটা করা হবে, সে পাত্রে বাসক পাতা এবং পরিমাণ মতো জল নেওয়া হলো। যতটা পরিমাণ জলের ওই কাড়া বা রস তৈরি করা হবে সেই পরিমাণই জল নিতে হবে। তো এক্ষেত্রে খুব বেশি একসাথে না নেওয়াই ভালো, অতিরিক্ত এক্ষেত্রে ক্ষতিকারকও বলে। তো তাই পরিমাণ মতো নেওয়াটাই ভালো। এবং তার সাথে সাথে তুলসী মঞ্জরি এবং যেগুলো দেখিয়েছিলাম, দারুচিনি, লবঙ্গ, সমস্ত কিছু এবং তুলসী পাতা, সব কিছু ধাপে ধাপে মিলিয়ে দেওয়া হলো। এরপর যেটা গোলমরিচটা ছিঁচে নেওয়ার পালা, কারণ এটা যদি থেতো না করা হয় সেক্ষেত্রে পুরোপুরি এর রস বা নির্যাসটা বেরিয়ে আসে না। তাই এক্ষেত্রে গোলমরিচটাকে হামালদিস্তাতে থেতো করে নেওয়া হলো। এবং আরও একটা বিষয়বস্তু থেতো করে নেওয়া হবে, সেটা হচ্ছে আদা। তার আগে এটা গরম জল ফোটানোর জন্য সমস্ত উপাদানগুলো নিয়ে প্রথমে হালকা আঁচে বসানো হয়েছে, যাতে ঠিকঠাকভাবে ফুটতে শুরু করে। এবারে আদাটা ছিঁচে নেওয়ার পালা, কারণ আদাটা থেতো করে প্রথম থেকে দিলে তার নির্যাসটাও খুব ভালো মতোভাবে গরম জলে বেরিয়ে আসে, সেক্ষেত্রে কার্যকারিতাটা অনেকাংশে বাড়ে। তাই এবারে আদাটাকেও গরম জলে দিয়ে হবে থেতো করার পরে। আদাটাকে ঠিকঠাক দিলে গরম জল যখন ফুটবে সেক্ষেত্রে সঠিকভাবে নির্যাসটা বেরিয়ে আসবে আদাটাকে গরম জলে দিয়ে দিলাম। এবারে পুরো গরম জলটাই ধীরে ধীরে ফুটতে শুরু করেছে এবং খুব বেশি চুলাটা জ্বালানো হয়নি, খুব ধীরে ধীরেই আঁচটা জ্বলছে। আস্তে আস্তে গরম জলটা ফুটতে শুরু করবে। এবং এক্ষেত্রে আরও যেটা নিয়ে নেওয়া হয় সেটা হচ্ছে মধু, কারণ সবাই জানে মধু সর্দি কাশি ইত্যাদির ক্ষেত্রে অত্যন্ত উপকারী। তো এক্ষেত্রে দেখছি আমরা পুরো যে কাড়া বা রসটা পুরো ফুটতে শুরু করেছে। তো লাল বাসক পাতাটা নেওয়ার কারণ হলো, এই পাতাটা লাল বাসক মানে দেখতে সবুজ হলেও এই পাতা থেকে যত ফুটতে থাকবে সেই রঙটা প্রায় তার কালার চেঞ্জ হবে এবং আপনারা দেখতেও পাচ্ছেন যে এক্ষেত্রে আস্তে আস্তে লাল রং হতে শুরু করেছে। তো এই বাসক পাতার বহু ধরনেরই গুণাগুণ রয়েছে। এই ক্ষেত্রে আমরা মূলত সর্দি কাশি উপশমের জন্যই ব্যবহার করছি। সেটা বিভিন্ন বয়সের মানুষেরাই ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। তাছাড়াও স্কিনের বা ফুসফুস বা সর্দি কাশির যে কোনো ধরনের কাজেই লাগে। এবং যেটা শোনা যে দাদু ঠাকুমাদের কাছে এটা জন্ডিসের ক্ষেত্রেও উপশম। তো এবার ছেঁকে নেওয়ার পালা। সেই জলটাকে ছেঁকে নেওয়া হচ্ছে পরিষ্কারভাবে। জলটাকে ছেঁকে নেওয়ার পরে সেটা এবারে পাত্রে ঢেলে খাওয়ার জন্য ব্যবহৃত হবে। এবং তার আগে যেটা ওই ক্ষেত্রে অ্যাড করা হচ্ছে যে 1 চামচ করে মধু নিয়ে নেওয়া হচ্ছে। এবং এটা আপনারা পরিমাণ মতো নিতে পারেন মধুটা। এক্ষেত্রে আমরা অল্পই মধু ব্যবহার করেছি, 1 চামচ করেই মধু ব্যবহার করেছি। আর গোলমরিচের ক্ষেত্রে আপনারা গুঁড়ো গোলমরিচও ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। বা যেরকম দেখালাম সেরকম থেতো করে ব্যবহার করতে পারেন। মিশ্রণটিকে এরপর ভালোভাবে গুলিয়ে নেওয়া হচ্ছে, দিলেই কাড়া প্রস্তুত। আপনারা এই পদ্ধতিটি বাড়িতে অবশ্যই ব্যবহার করুন, সর্দি কাশি থেকে উপশম পাবেন। ধন্যবাদ।